যারা মিড বাজেটের ভিতর ইন্ডিয়ান গ্রাইন্ডার খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দিস ইজ রিসান ফ্রম অর্ডর ইলেকট্রনিক্স। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান মিড বাজেটের ভিতর একটি গ্রাইন্ডার। হ্যাঁ, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত একটা নাম, সেটা হচ্ছে জাইফান গ্রাইন্ডার। হ্যাঁ, তো আপনাদেরকে যেটা বলছিলাম যে আপনাদের বাসায় যারা বৃদ্ধ থেকে শুরু করে অনেকজন আছে যারা হার্টের প্রবলেমে ভুগে, তারা কিন্তু এই গ্রাইন্ডারটা ইউজ করতে পারেন। কিভাবে বলে দিই। এই যে পটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুসার। আপনারা হচ্ছে যে এই জুসারে যদি গ্রিন জুস খান, যেমন পুদিনা পাতা, ধনে পাতা, তারপর আরো অনেক কিছু দিয়ে, তাহলে আপনাদের হার্টের ব্লকেজ গুলা ছুটে যাবে। 2 নাম্বার যে পটটা আছে, আপনার বাসায় বৃদ্ধ মা, আপনার ওয়াইফ, ফুফু, বোন থেকে শুরু করে যারা আছে, যারা সংসার সামলায়, তাদেরকে এই পটটা ভালো মতো হেল্প করবে। কিভাবে? এটাতে আপনি ভেজা মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ, আরো অনেক কিছু এটাতে আপনি ব্লেন্ড করতে পারবেন। হ্যাঁ, এবং 3 নাম্বার যে পটটা দেখতে পাচ্ছেন, দেখাই। 3 নাম্বার পটটা হচ্ছে খুব ছোট একটা পট। হ্যাঁ, এটাতে আপনি চালের কুড়া থেকে শুরু করে ধনে, কালো জিরা, আরো অনেক কিছু যে মশলা মিহি করার প্রয়োজন হয়, এই পটটা আপনাকে ইউজ করবে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে পটগুলা, এটা হচ্ছে কিন্তু হেভি মেটাল। হ্যাঁ, এবং এটা হচ্ছে ফুললি এসএস, খুব ভালো মানের এসএস, এবং এটা হচ্ছে চুম্বক আকর্ষিত হবে না। হ্যাঁ, আর এই যে মোটরটা দেখছেন, এই মোটরটা কখনোই জ্বলবে না। হ্যাঁ, কেন জ্বলবে না? কারণ এই মোটরের পিছনে, হ্যাঁ, এই মোটরের পিছনে একটা সার্কিট ব্রেকার আছে। এই মোটরটা যদি আপনি রাফ ইউজ করেন, তাহলে অটোমেটিক্যালি কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তখন ভয় পাওয়ার কারণে এই সার্কিট ব্রেকারটা আপনি যদি পাম্প করেন, তাহলে পুনরায় এই মোটরটা আবারও চালু হয়ে যাবে। হ্যাঁ, তো আপনাদের জায়গা থেকে আমি এটুকাই বলবো যে আপনারা যদি ফ্যামিলি ইউজের জন্য গ্রাইন্ডার খুঁজেন, তাহলে এটা হচ্ছে বেস্ট গ্রাইন্ডার। হ্যাঁ, এবং আরেকটু বলে নিই যে এই গ্রাইন্ডার দিয়ে যেমন ইট, পাথর এসব গুঁড়ো করা যাবে না, কারণ এটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য একটা গ্রাইন্ডার। ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান রব আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।